গোলা হবে, এক মানুষ জল হবে, কিন্তু নেমে গেলে তো কি ডুবে যাবে। আপনাকে আমি আপনাকে বেরোলাম ওইদিকেও জোর আছে, হ্যাঁ পিছনে জোর আছে, বলটা নেমে গেল। হ্যাঁ ওই জন্য দেখো বলটা পাস হয়ে গেছে, এই উপর কুটুমে যাচ্ছে, কি আছে রে বাজি, ঠিক আছে একটু ভেঙে গেলে গোটাটা কাঁদবে, যদি সবাইকে রাখছে এ পাড়া এরা পুরো গ্রাম আও কি দরকার বাবা, এই নে বাবু জলটা পাস করবি তো, রাতের বেলা সে ভাঙি পালাবে, এই এখন বেড়ে গেলে ধরে করে যেতে পারবি। হ্যাঁ দেখবি করলে পারবে, তাদেরকে তেল মারা হচ্ছে না পাঁচশো পঁচিশের ঘর হয়ে কোথাও গেছিল মজা ঘুরা ওই জন্য ফোন করলাম তাড়ি যা পাঁচশো ঘর আর এবারে পুরো জলটা চলে গিয়ে এই দিকটাতে, কোথায় কি আছে তলায় জানা কিছুই না, ফাঁকা পুরোটা আগের পাশে বেশি আছে তাই। হুম 5 মিনিটের জন্য শুধু এক কোনাটা দেয়াল দিয়ে দেবে জলটা